রুদ্রের চোখের সামনে পূর্ণিমার আলোয় নন্দিতার মুখ এক রহস্যময় হাসিতে জ্বলজ্বল করছে। বাতাসের হাওয়ায় তার চুল উড়ছে, গায়ে শিউলি ফুলের গন্ধ লেগে আছে, আর চারপাশের অন্ধকার যেন আরও ঘন হয়ে আসছে। রুদ্র তাবিজ হাতে নিয়ে ধীরে ধীরে হাঁটছে মন্দির থেকে বেরিয়ে, কিন্তু মনে হচ্ছে যেন পাগুলো মাটি ছেড়ে যাচ্ছে না। চারপাশের বাতাস যেন তাকে আটকাতে চাইছে। নন্দিতা পাশে এসে ফিসফিস করে বলল, রুদ্র, এখন আর পেছনে ফেরা যাবে না। আমাদের এই বন্ধন চিরন্তন। এখন আমরা অভিশপ্ত ভালোবাসার পথে একসঙ্গে হাঁটব। রুদ্রের মনে কাঁপুনি ধরল। সে হঠাৎ থেমে যায়, চারপাশের নিস্তব্ধতায় নিজের হৃদয়ের ধকধক শব্দ শুনতে পায়। কিন্তু তখনই মন্দিরের পেছন থেকে এক অদ্ভুত আওয়াজ ভেসে আসে, যেন কেউ কাঁদছে, কেউ শ্বাসরোধ হয়ে মরছে। রুদ্র চারপাশে তাকিয়ে দেখে মন্দিরের দেয়ালে লাল রঙের মতো কিছু ছোপ ছোপ দাগ, আর মেঝেতে শুকনো রক্তের দাগ যেন জ্বলজ্বল করছে। হঠাৎ সে অনুভব করে তার হাতের তাবিজটা গরম হয়ে গেছে, যেন পুড়তে শুরু করছে। নন্দিতা ফিসফিস করে বলে, তুমি জানো, এই তাবিজ শুধু আমাদের নয়, এটা আরও অনেকের আত্মা বেঁধে রেখেছে। তাদের আর্তনাদ শোনো রুদ্র, তারা মুক্তি চায়। রুদ্র যেন পাগলের মতো চারপাশে তাকায়। বাতাস কেঁপে ওঠে, দূরের গাছগুলো দুলে ওঠে, আর অন্ধকার থেকে এক ছায়া মূর্তি ধীরে ধীরে সামনে এগিয়ে আসে। মুখ নেই, চোখের জায়গায় শুধু ফাঁকা, তবু তাতে এক দুঃসহ যন্ত্রণা যেন মিশে আছে। ছায়া ধীরে ধীরে ফিসফিস করে, আমাদের রক্ত, আমাদের আত্মা, আমাদের জীবন নিয়েছিস, মুক্তি দে, মুক্তি দে। রুদ্র চিৎকার করে ওঠে, আমি কিছু করিনি, আমি তো শুধু ভালোবেসেছিলাম। নন্দিতা তার কাঁধে হাত রাখে, আর তার ঠান্ডা স্পর্শে রুদ্রের শরীর জমে যায়। সে বলে, প্রেম কখনো সহজ নয় রুদ্র, তুমি যে পথে পা রেখেছ তাতে ত্যাগ ছাড়া মুক্তি নেই। বাতাসের মধ্যে শিউলি ফুলের গন্ধ আরও তীব্র হয়ে ওঠে। রুদ্রের চোখে নন্দিতার মুখ যেন অদ্ভুতভাবে বদলে যাচ্ছে। সেই নরম মুখটা ভেসে যাচ্ছে আর একটা মুখের সঙ্গে, যেন একাধিক আত্মা তার মধ্যে ভিড় করছে। নন্দিতা ধীরে ধীরে বলে, রুদ্র, তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তবে এই বন্ধন সম্পূর্ণ করতে হবে, কিন্তু তার জন্য তোমাকে এক ত্যাগ স্বীকার করতে হবে। সেই ত্যাগ ছাড়া আমরা মুক্তি পাব না। তুমি কি প্রস্তুত? রুদ্র ফিসফিস করে বলে, কি করতে হবে নন্দিতা? নন্দিতা তার ঠোঁট রুদ্রের কানের কাছে এনে মৃদু গলায় ফিসফিস করে, একটি জীবন, আমাদের প্রেমের জন্য একটি জীবন চাই। রুদ্র পেছনে তাকিয়ে দেখে তাদের গ্রামের এক নিঃসন্তান বৃদ্ধার বাড়ির সামনে আলো জ্বলছে। নন্দিতা তাকে সেই দিকে ইঙ্গিত করে। রুদ্রের বুক ধকধক করতে থাকে। ওই জীবন রুদ্র, ওই জীবন, আমাদের বন্ধনের মূল চাবিকাঠি। রুদ্রের মুখ শুকিয়ে যায়, তার দম বন্ধ হয়ে আসে, কিন্তু নন্দিতার চোখে এক অদ্ভুত টান, এক অমোঘ আকর্ষণ, যেন সেই চোখ থেকে সরে আসা যায় না। সে ফিসফিস করে বলে, রুদ্র, তুমি কি ভালোবাসো আমাকে? রুদ্র এক মুহূর্ত স্তব্ধ হয়ে থাকে, তারপর ধীরে ধীরে মাথা নাড়ে। হ্যাঁ নন্দিতা, আমি তোমাকে ভালোবাসি, আমি যে কোনো কিছু করতে রাজি। বাতাসের মধ্যে শিউলি ফুলের পাপড়ি উড়তে থাকে, আর দূরের কুকুরগুলো একসাথে ডেকে ওঠে। চারপাশে যেন এক অশরীরী শক্তি ভর করে আছে। নন্দিতা ধীরে ধীরে রুদ্রের হাত ধরে, আর তার হাতের তালুতে শিউলি ফুলের পাপড়ি রাখে। তারপর বলে, তুমি যা করবে সেটা আমাদের মুক্তির জন্য। মনে রেখো রুদ্র, ভালোবাসা কোনোদিনও নিঃস্বার্থ হয় না। রুদ্র কাঁপতে কাঁপতে বৃদ্ধার বাড়ির দিকে পা বাড়ায়, আর তার পায়ের নিচে শুকনো পাতা ভেঙে যায়। নন্দিতা অন্ধকারে মিলিয়ে যায়, শুধু বাতাসে তার গলার আওয়াজ ভেসে আসে, প্রেমের এই অভিশাপ তোমার রক্ত দিয়ে শোধ করতে হবে রুদ্র, শুদ্ধ করো আমাদের বন্ধন। রুদ্র জানে আর পেছনে ফেরার কোনো উপায় নেই। তার ভালোবাসা, তার ত্যাগ, তার ভয়, সব কিছু মিলিয়ে এক ভয়ঙ্কর অভিশাপের দিকে সে এগিয়ে চলেছে। রুদ্রের হাত কাঁপছে। বৃদ্ধার বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে সে। রাতের নিস্তব্ধতায় কেবল দূরে পাখিদের করুণ ডাক আর হাওয়ার শোঁ শোঁ আওয়াজ। জানালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বৃদ্ধা নিঃসন্তান রমেশী ঠাকুরমা মৃদু আলোতে বসে কিছু একটাই চোখ বুজে প্রার্থনা করছে। তার গলায় ধনুকের মতো কুঁকড়ানো শিরা, শরীর ভেঙে পড়া, জীবন প্রদীপের শেষ সময় যেন। রুদ্রের বুক ধকধক করছে। পকেটের ভেতরে শিউলি ফুলের পাপড়ি শক্ত করে ধরে রেখেছে। মনে পড়ছে নন্দিতার কণ্ঠস্বর,
প্রেমের এই বন্ধন শুদ্ধ করতে হবে রুদ্র, শুদ্ধ করতে হবে। সে জানে এই মুহূর্তে যা করতে হবে তা কোনো মানুষের পক্ষে করা সহজ নয়, কিন্তু নন্দিতার প্রতি তার ভালোবাসা, সেই অদ্ভুত টান তাকে যেন ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। সে ধীরে ধীরে দরজার কাছে এগিয়ে আসে। বাতাস যেন থমকে গেছে। হঠাৎ পেছন থেকে নন্দিতার ফিসফিসে কণ্ঠস্বর শোনা যায়, তুমি পারবে রুদ্র, এই ত্যাগ আমাদের মুক্তি দেবে, আমাদের ভালোবাসা অমর হবে। রুদ্র হঠাৎ ফিরে তাকায়। কোথাও কেউ নেই, কেবল বাতাসে শিউলি ফুলের মিষ্টি গন্ধ ভাসছে। তার চোখ চলে যায় বৃদ্ধার দিকে। রমেশী ঠাকুরমা মাথা নিচু করে কিছু একটা বলছে, চোখ বুঝে। তার কণ্ঠে শ্লথ প্রার্থনা, ভগবান, আমার জীবন শেষের পথে, দয়া করে শান্তি দাও। রুদ্রের মনে এক অদ্ভুত টানাপোড়ন শুরু হয়। সে ধীরে ধীরে দরজার দিকে হাত বাড়ায়, কিন্তু ঠিক তখনই মনে হয় কে যেন তাকে পেছন থেকে আঁকড়ে ধরেছে। একটা ঠান্ডা স্পর্শ, নন্দিতার স্পর্শ। তার কানে আবার শোনা যায় সেই গলার ফিসফিসানি, এখন নয় রুদ্র, রাতের অন্ধকার গভীর হলে, রাতের শেষ প্রহরে, তখনই করবে। রুদ্র হঠাৎ বুঝতে পারে এই বন্ধন শুধু প্রেমের নয়, মৃত্যুরও। ঘড়ির কাঁটা এগোয়, রাত বাড়তে থাকে, চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, কুয়াশা ধীরে ধীরে নামতে থাকে। রুদ্র গ্রামের রাস্তা দিয়ে হেঁটে চলে যায়। মাথার ভেতর নন্দিতার কণ্ঠস্বর বারবার বাজতে থাকে, প্রেম, ত্যাগ, মৃত্যু, এই ত্রিকোণ ছাড়া আমাদের মুক্তি নেই রুদ্র, তোমাকে করতে হবে। রুদ্র পুকুর পাড়ে গিয়ে দাঁড়ায়, শিউলি গাছের নিচে বসে থাকে। তার সামনে ভেসে ওঠে নন্দিতার মুখ, সেই হাসি, সেই চোখ, সেই মায়া। তার ভেতরে জ্বলতে থাকা এক নিষিদ্ধ আকাঙ্ক্ষা। ঠিক তখনই আকাশে বিজলি চমকে ওঠে। মেঘের গর্জন, বাতাসের শোঁ আওয়াজ, দূরের বটগাছের ডালে ঝুলে থাকা কোনো ছায়ার মতো এক অবয়ব যেন নড়ে চড়ে ওঠে। রুদ্র শিউরে ওঠে। সে আবার বৃদ্ধার বাড়ির দিকে তাকায়। জানালার আলো নিভে গেছে। সেই নিস্তব্ধতা, সেই শীতল বাতাস, যেন রাতের গভীর রহস্য তাকে আহ্বান করছে। রুদ্র ধীরে ধীরে এগোয়। তার মনে হচ্ছে প্রতিটি পা ফেলার সাথে সাথে তার আত্মা একটু একটু করে নিঃশেষ হয়ে যাচ্ছে। হঠাৎ হঠাৎ করেই এক কণ্ঠস্বর ভেসে আসে পেছন থেকে, রুদ্র, থামো। সে চমকে ফিরে তাকায়। গ্রামের পুরনো সন্ন্যাসী, যার নাম রতন বাবা, লাঠি হাতে দাঁড়িয়ে, চোখ দুটো লাল হয়ে আছে, কণ্ঠস্বর কঠিন, তুমি কি জানো কি করতে যাচ্ছ? রুদ্র ফিসফিস করে, আমি ভালোবাসি। রতন বাবা চিৎকার করে ওঠে, ভালোবাসা নয় এটা, এটা অভিশাপ। শোন রুদ্র, আমি জানি তুমি কি করতে যাচ্ছ, কিন্তু মনে রেখো, যে রক্ত তুমি ঢালতে যাচ্ছ তা তোমার জীবনও শেষ করে দেবে। নন্দিতা মুক্তি পাবে না, বরং তুমি চিরদিনের জন্য তার শিকল হয়ে থাকবে। রুদ্রের হাত থেকে শিউলি ফুলের পাপড়ি মাটিতে পড়ে যায়। তার বুক ধকধক করছে। ঠিক তখনই দূরে মেঘের ফাঁক দিয়ে পূর্ণিমার আলো এসে পড়ে। বাতাস থেমে যায়। নন্দিতার ছায়া যেন তার সামনে এসে দাঁড়ায়। সেই হাসি, সেই চোখ, সেই হাতের ইশারা। নন্দিতা ধীরে ধীরে ফিসফিস করে, আমাকে ভালোবাসো না রুদ্র? রুদ্রের চোখ জলে ভরে যায়। তার কণ্ঠ কেঁপে ওঠে, আমি ভালোবাসি, আমি ভালোবাসি। নন্দিতা ধীরে ধীরে বলে, তাহলে করো, করো, করো। রুদ্রের চোখ বন্ধ হয়ে আসে। তার সামনে কেবল এক ধূসর ছায়া, বাতাসে ভেসে আসা শিউলি ফুলের গন্ধ, আর মনের ভেতর তীব্রভাবে বাজতে থাকা সেই অদ্ভুত কণ্ঠস্বর, প্রেম, ত্যাগ, মৃত্যু। রুদ্রের হাত কাঁপছে। বৃদ্ধার বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে সে। রাতের নিস্তব্ধতায় কেবল দূরে পাখিদের করুণ ডাক আর হাওয়ার শোঁ আওয়াজ। জানালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বৃদ্ধা নিঃসন্তান রমেশী ঠাকুরমা মৃদু আলোতে বসে কিছু একটাই চোখ বুঝে প্রার্থনা করছে। তার গলায় ধনুকের মতো কুকরানো শিরা, শরীর ভেঙে পড়া, জীবন প্রদীপের শেষ সময় যেন। রুদ্রের বুক ধকধক করছে। পকেটের ভেতরে শিউলি ফুলের পাপড়ি শক্ত করে ধরে রেখেছে। মনে পড়ছে নন্দিতার কণ্ঠস্বর, প্রেমের এই বন্ধন শুদ্ধ করতে হবে রুদ্র, শুদ্ধ করতে হবে। সে জানে
এই মুহূর্তে যা করতে হবে তা কোনো মানুষের পক্ষে করা সহজ নয়, কিন্তু নন্দিতার প্রতি তার ভালোবাসা, সেই অদ্ভুত টান তাকে যেন ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। সে ধীরে ধীরে দরজার কাছে এগিয়ে আসে। বাতাস যেন থমকে গেছে। হঠাৎ পেছন থেকে নন্দিতার ফিসফিসে কণ্ঠস্বর শোনা যায়, তুমি পারবে রুদ্র, এই ত্যাগ আমাদের মুক্তি দেবে, আমাদের ভালোবাসা অমর হবে। রুদ্র হঠাৎ ফিরে তাকায়, কোথাও কেউ নেই, কেবল বাতাসে শিউলি ফুলের মিষ্টি গন্ধ ভাসছে। তার চোখ চলে যায় বৃদ্ধার দিকে। রমেশী ঠাকুরমা মাথা নিচু করে কিছু একটা বলছে, চোখ বুঝে। তার কণ্ঠে শ্লথ প্রার্থনা, ভগবান, আমার জীবন শেষের পথে, দয়া করে শান্তি দাও। রুদ্রের মনে এক অদ্ভুত টানাপোড়েন শুরু হয়। সে ধীরে ধীরে দরজার দিকে হাত বাড়ায়, কিন্তু ঠিক তখনই মনে হয় কে যেন তাকে পেছন থেকে আঁকড়ে ধরেছে। একটা ঠান্ডা স্পর্শ, নন্দিতার স্পর্শ। তার কানে আবার শোনা যায় সেই গলার ফিসফিসানি, এখন নয় রুদ্র, রাতের অন্ধকার গভীর হলে, রাতের শেষ প্রহরে, তখনই করবে। রুদ্র হঠাৎ বুঝতে পারে এই বন্ধন শুধু প্রেমের নয়, মৃত্যুরও। ঘড়ির কাঁটা এগোয়, রাত বাড়তে থাকে, চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, কুয়াশা ধীরে ধীরে নামতে থাকে। রুদ্র গ্রামের রাস্তা দিয়ে হেঁটে চলে যায়। মাথার ভেতর নন্দিতার কণ্ঠস্বর বারবার বাজতে থাকে, প্রেম, ত্যাগ, মৃত্যু, এই ত্রিকোণ ছাড়া আমাদের মুক্তি নেই রুদ্র, তোমাকে করতে হবে। রুদ্র পুকুর পাড়ে গিয়ে দাঁড়ায়, শিউলি গাছের নিচে বসে থাকে। তার সামনে ভেসে ওঠে নন্দিতার মুখ, সেই হাসি, সেই চোখ, সেই মায়া। তার ভেতরে জ্বলতে থাকা এক নিষিদ্ধ আকাঙ্ক্ষা। ঠিক তখনই আকাশে বিজলি চমকে ওঠে। মেঘের গর্জন, বাতাসের শোঁ শোঁ আওয়াজ, দূরের বটগাছের ডালে ঝুলে থাকা কোনো ছায়ার মতো এক অবয়ব যেন নড়ে চড়ে ওঠে। রুদ্র শিউরে ওঠে। সে আবার বৃদ্ধার বাড়ির দিকে তাকায়। জানালার আলো নিভে গেছে। সেই নিস্তব্ধতা, সেই শীতল বাতাস, যেন রাতের গভীর রহস্য তাকে আহ্বান করছে। রুদ্র ধীরে ধীরে এগোয়। তার মনে হচ্ছে প্রতিটি পা ফেলার সাথে সাথে তার আত্মা একটু একটু করে নিঃশেষ হয়ে যাচ্ছে। হঠাৎ হঠাৎ করেই এক কণ্ঠস্বর ভেসে আসে পেছন থেকে, রুদ্র, থামো। সে চমকে ফিরে তাকায়। গ্রামের পুরনো সন্ন্যাসী, যার নাম রতন বাবা, লাঠি হাতে দাঁড়িয়ে। চোখ দুটো লাল হয়ে আছে, কণ্ঠস্বর কঠিন, তুমি কি জানো কি করতে যাচ্ছ? রুদ্র ফিসফিস করে, আমি ভালোবাসি। রতন বাবা চিৎকার করে ওঠে, ভালোবাসা নয় এটা, এটা অভিশাপ। শোন রুদ্র, আমি জানি তুমি কি করতে যাচ্ছ, কিন্তু মনে রেখো, যে রক্ত তুমি ঢালতে যাচ্ছ তা তোমার জীবনও শেষ করে দেবে। নন্দিতা মুক্তি পাবে না, বরং তুমি চিরদিনের জন্য তার শিকল হয়ে থাকবে। রুদ্রের হাত থেকে শিউলি ফুলের পাপড়ি মাটিতে পড়ে যায়। তার বুক ধকধক করছে। ঠিক তখনই দূরে মেঘের ফাঁক দিয়ে পূর্ণিমার আলো এসে পড়ে। বাতাস থেমে যায়। নন্দিতার ছায়া যেন তার সামনে এসে দাঁড়ায়। সেই হাসি, সেই চোখ, সেই মায়া, তার ভেতরে জ্বলতে থাকা এক নিষিদ্ধ আকাঙ্ক্ষা। ঠিক তখনই আকাশে বিজলি চমকে ওঠে। মেঘের গর্জন, বাতাসের শোঁ শোঁ আওয়াজ, দূরের বটগাছের ডালে ঝুলে থাকা কোনো ছায়ার মতো এক অবয়ব যেন নড়ে চড়ে ওঠে। রুদ্র শিউরে ওঠে। সে আবার বৃদ্ধার বাড়ির দিকে তাকায়। জানালার আলো নিভে গেছে। সেই নিস্তব্ধতা, সেই শীতল বাতাস, যেন রাতের গভীর রহস্য তাকে আহ্বান করছে। রুদ্র ধীরে ধীরে এগোয়। তার মনে হচ্ছে প্রতিটি পা ফেলার সাথে সাথে তার আত্মা একটু একটু করে নিঃশেষ হয়ে যাচ্ছে। হঠাৎ হঠাৎ করে এক কণ্ঠস্বর ভেসে আসে পেছন থেকে, রুদ্র, থামো। সে চমকে ফিরে তাকায়। গ্রামের পুরনো সন্ন্যাসী, যার নাম রতন বাবা, লাঠি হাতে দাঁড়িয়ে। চোখ দুটো লাল হয়ে আছে, কণ্ঠস্বর কঠিন, তুমি কি জানো কি করতে যাচ্ছ? রুদ্র ফিসফিস করে, আমি ভালোবাসি। রতন বাবা চিৎকার করে ওঠে, ভালোবাসা নয় এটা, এটা অভিশাপ। শোন রুদ্র, আমি জানি তুমি কি করতে যাচ্ছ, কিন্তু মনে রেখো, যে রক্ত তুমি